নমস্কার, আমি সুমি। আবার একটি নতুন লেখা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। লেখাটির নাম দিয়েছি বালির কণা। নদীর ধারে ঢেউয়ের কোলে একদিন আমি যাব চলে। নিশিরাতের পেঁচা হয়ে রইব না আর জেগে। সারা রাত্রি জেগে জেগে গল্প শুধাই কাহার লোগে। নিজ নিজ মনের ভাষা আপন মনের ঘরে। নদীর আমি বালি হলে চিকচিকিয়ে উঠব জেগে। দেখব আমি সবুজ ঘাসের শিশিরে রূপ চোখে। একটু পরেই আসবে জোয়ার, রূপের কণা ভিজবে আবার। ঢেউগুলো সব ভরবে ফেনায়, টানবে নিচের দিকে। ঢেউয়ের আওয়াজে মনের ভাবনা সুর হয়ে সব বাজবে। হাওয়ার বেগ ঠান্ডা সেজে শান্তির নিড় বাঁধবে। গা ভাসিয়ে বলবো আমি স্বাধীন হতে চাই। শুনবে না কেউ, চোখের রোদন অমনি বয়ে যায়। কিলবিলিয়ে মাছের দলে হাতের স্পর্শ পায় না সে যে। বালিগুলি সব সরে সরে ঢেউয়ের আদর পোয়ায়। এদিক থেকে ভেঙে আমি ওই দিকেতে গড়ি। ভাঙা গড়ার খেলায় আমি ভুলে যাই যে বালি। মানুষ হয়ে কি বা পেলাম, মৃত্যুর পরে বালি হলাম। নদীর ধারে ঢেউয়ের কোলে একদিন আমি যাব চলে। এদিক থেকে ওদিক হয়ে ভাঙা গড়ার খেলায়। নতুন দ্বীপের জন্ম দিব, হাজার হাজার জন্ম নেব। ভরিয়ে তুলব সবুজ জামায় নীল আকাশের মেঘে। কুজনে কুজনে পাখির গান, নানা সুগন্ধি ফুল। মাঠে মাঠে সব ভরবে চাষের সোনালি পাকা ধান। নদীর ধারে ঢেউয়ের কোলে ভাঙা গড়ার খেলা করে। নতুন দ্বীপের উল্লাসে আজ বলতে স্বাদ জাগে। মাটির জীবন মাটিতে পেয়ে ধন্য আমি নিজে।